বন্যা দুর্গতদের সহায়তায় পানিবন্দী মানুষকে উদ্ধার ও খাবার সরবরাহ সহ 3টি পরিকল্পনা হাতে নিয়েছে বিএনপি। রবিবার বিকালে গুলশানে চেয়ারপারসনের অফিসে বিএনপি গঠিত বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ কমিটির সভায় এসব সিদ্ধান্ত হয়। তিনি বলেন, বন্যাকে 3 ভাগে ভাগ করেছি। প্রথমত, এখন যারা পানিবন্দী আছে এই মানুষকে উদ্ধার করে তাদের খাবার পৌঁছে দেওয়া। তারপর যখন পানি টেনে যাবে, মানুষজন ঘরে পৌঁছাবে, তখন তাদের গৃহ নির্মাণ এবং খাবার দাবার ও ওষুধপত্র এগুলোর ব্যবস্থা করা। এছাড়া যেসব কৃষি জমি নষ্ট হওয়া মানুষদের কৃষক দলের পক্ষ থেকে তাদের বীজতলা তৈরি করা ও তাদের বীজ দেওয়ার ব্যবস্থা করা হবে। পরিকল্পনা কতটুকু এগিয়ে নেওয়া গেল সেটা রিভিউ করার জন্য আগামী 21 তারিখে বিএনপি আবার বসবে বলে জানান টুকু। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সহ অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকেরা।